হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দয়ে অনেক বেশি ভালো আছি। আজকে আমি চলে যাচ্ছি চিটংয়ের নিকাবি আপুদের একটা মিটআপ আছে আজকে। তো এখানে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে কালার স্মোকি নিয়ে দেন ওইখানে যাওয়ার জন্য। তো আমি এটা নিয়ে 2 নম্বর গেটে চলে গেলাম। এই তো সবাই হাই দাও গাড়ি আমি যারা বেশি থাকবে। 2 নম্বর গেট আসার পর কিছু আপুর সাথে রাস্তায় দেখা হয়ে গেছে। তো আমরা সবাই একসাথে হওয়ার পর কেউ বুঝবেই না যে আজকে আমাদের ফার্স্ট মিট ছিল। সবগুলো আপু এত বেশি ভালো ছিল যে বলার বাহিরে। তো এইদিকে আমরা হাই দিচ্ছিলাম ব্লগে। আর আমরা আজকে চলে আসছি 2 নম্বর গেট ফুড মার্কেট রেস্টুরেন্টে। এটাতে আসার কারণ হচ্ছে এটার ভিতরে প্লেসটা অনেক বেশি সুন্দর। আর যেহেতু মিটআপের জন্য আমি সাজেস্ট করছি এই প্লেসটাই ভালো হবে। আর এই প্লেসটা পার্সোনালি আমার থেকে অনেক বেশি ভালো লাগে, কারণ ওইখানে হচ্ছে গাছপালাগুলো একদমই অরিজিনাল। সেক্ষেত্রে এটা আমি বেটার মনে করছি। অ্যান্ড আমরা এখন হচ্ছে ভিতরে চলে আসছি। ভিতরে অনেকগুলো আপু আগে থেকে এসে বসেছিল। তো এখন সবার সাথে আমাদের দেখা হয়ে গেছে। আমরা একজন আরেকজনকে হাক দিচ্ছিলাম। এই ব্যাপারটা আসলে অনেক বেশি কিউট ছিল। তো দেখুন এখানে প্লেসটা এত বেশি ফুটে উঠতেছে ভিডিওর মধ্যে, আমার থেকে তো অনেক বেশি ভালো লাগতেছে। ফুড মার্কেটের ইন্টেরিয়রটা আসলে অনেক বেশি সুন্দর। কোনো হ্যাং আউট বলেন বা কোনো ফটোশ্যুট বলেন, এখানে হচ্ছে ওটার জন্য পারফেক্ট একটা প্লেস আমার মনে হয়। তো সেক্ষেত্রে আমরা মিটআপটা এখানেই রেখেছি। আর আমাদের ছবিগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। তোমার মন খারাপ? মন খারাপ? দাঁড়ান, হাত দাও আন্টির সাথে হাত দাও। এই যে মিটআপের প্ল্যানিংটা আজকে আমাদের অনেক দিন ধরে হচ্ছিল। ফাইনালি 15ই জুন এটা সাকসেস হয়েছে। আর হচ্ছে কষ্ট লাগতেছে, বৃষ্টির কারণে প্রায় অনেকগুলো আপু আসতে পারে নাই, যেহেতু ওদের বাসা অনেক দূরে ছিল। আর এখন মিটআপ সব জেলাতেই করতেছে, ঢাকা, গাজীপুর, আরও অনেক জায়গাতে করতেছে। এইসব ব্যাপারগুলো দেখতে আসলে অনেক বেশি ভালোই লাগতেছে আমার। এখন বাকিরা যারা আসে নাই তারা সবাই চলে আসছে। এই যে নাসরিন আপু আর হচ্ছে এই আপুটা আমাদের সাথে আসছে, মানে আমাদেরকে ফটো তুলে দেওয়ার জন্য, আমাদের গ্রুপেরই একজন। তো এদিকে হচ্ছে আমরা গ্রুপ ভিডিও নিচ্ছি, ছবি নিচ্ছিলাম। তো এতক্ষণ পর সবাই একসাথে হয়েছি, এই মোমেন্টটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। তো হচ্ছে এখানে আমাদের ফটোশ্যুট হচ্ছে, সবাই সবার সাথে ছবি তুলতেছে। তো এইদিকে হচ্ছে শাহিদা মেয়েটা অনেক বেশি কিউট ছিল, আমাকে একটু পর এসে হাঁক দেয়। সব সময় তো আর মিটআপ অ্যারেঞ্জ করা পসিবল না। এই দিনটা আসলে মেমোরেবল করে রেখে দেওয়ার জন্য আমরা সবাই অনেক রকমভাবে ভিডিও করছি, তাই আপনাদের সাথে ছোট করে শেয়ার করতে আশা করি আপনাদের থেকে এই সুন্দর ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে এইভাবে অনেক সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এখন হচ্ছে আমরা নিচে থেকে উপরে চলে আসছি। এটা হচ্ছে উপরের ইন্টেরিয়র, একটু পরে আমি ফুল দেখিয়ে দিব। তবে বৃষ্টি পড়াতে এখানে যেহেতু সবগুলা গাছপালা একদম অরিজিনাল, তো এগুলো একদম ফুটে উঠছে, মানে এত সবুজ, মানে প্রকৃতির একটা ছায়া পাচ্ছি। এখন যেহেতু লাঞ্চের টাইম, তো আমরা আগে আমাদের খাবারটা খেয়ে নিচ্ছি। আর ছবি ভিডিও তুলতে সবাই অনেক বেশি টায়ার্ড। কিন্তু একটা কথা বলি, আমাদের যার কাছে কেক অর্ডার করছি সেও আমাদের গ্রুপের, সে কিন্তু অনেক লেট করে আসছে। কেক আপু অনেক দেরি করে ফেলেছে, সবার লাস্টে এসেছে। তাই জন্য কেক আপুকে কি করা যায়, কি পানিশমেন্ট দেওয়া যায় বলো? কি পানিশমেন্ট দিব? থাক, আজকের মতো না, আজকের মতো মাফ করে দিছি। নেক্সট টাইম থেকে কিন্তু আর হবে না। ওকে।
আমাদের কেকটা ছিল অনেক বেশি সুন্দর, বলতে গেলে একদমই আনকমন ছিল। উপরে লেখা ছিল নিকাবি বার্ডস। মাশাল্লাহ, কেকটা খেতে যেমন মজা, দেখতেও অনেক বেশি সুন্দর লাগতেছে। আপনারা যারা কেক নিতে চান, আমি কমেন্ট বক্সে আপুর পেজের লিঙ্ক দিয়ে দিব, তারা পেজে গিয়ে আপুর থেকে সুন্দর সুন্দর কেক অর্ডার করতে পারেন। কেকগুলো আসলে অনেক বেশি টেস্টি ছিল। তো এবার হচ্ছে এই ট্রেন্ডটা যেহেতু চলতেছে, আমরা এটাও মিস দিই নাই অ্যান্ড সাকসেসফুলি আমরা এটাও করছি। তো এবার হচ্ছে আমরা নিচে চলে আসছি খাবার দাবার পরে, এখানে এসে কেক কাটবো। কেক কাটার জন্য এদিকে আমরা হচ্ছে এই পাশটায় বসেছি, এখানে বেটার মনে হয়েছে। তো আমরা সবাই চট্টগ্রামের ছিলাম, সেজন্য কেক কাটার সময় বলছি উই আর চাটগায়া। এত বড় কেক তো আমরা সবাই খাইতে পারি নাই। কেক অনুযায়ী আমরা মানুষ অনেকেই কম আসছি, কারণ বৃষ্টির জন্য অনেকে আসতে পারি নাই। সেক্ষেত্রে আমরা ভাবলাম যে রেস্টুরেন্টে ওদেরকে কিছু দিব আর বাহিরে গিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে দিব। তো এবার হচ্ছে আমরা এই রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাব, বের হয়ে আমরা চলে যাব হচ্ছে বিপ্লব উদ্যানে। এখন হচ্ছে আমরা সবাই বের হয়ে যাচ্ছি, আর এদিকে সবাই যে যার ভিডিও নিয়ে ব্যস্ত, আমিও আমার ভিডিও নিয়ে ব্যস্ত। তো বলতেছি টাটা, দেখা হবে বিপ্লব উদ্যানে। এখন আমরা চলে আসছি বিপ্লব উদ্যান, যেহেতু আমরা সবাই চা লাভার, আর যে যদি হয় মালাই চা তাহলে তার কোনো কথাই নেই। তো আমরা এদিকে সবাই মালাই চা অর্ডার করছি অ্যান্ড সবাই মিলে একসাথে মালাই চাটা এনজয় করছি। আপু, আপনি কি খাচ্ছেন? আচ্ছা, আমাকে আপনাকে দেখতাম। আচ্ছা, দেখে আসি। আরো দেখা যাচ্ছে। সবাই বিপ্লব উদ্যানে বসেছিল, আমি আর মিহিরও চলে আসছি এদিকে ছোট ছোট বাচ্চাদেরকে ধরে কেকগুলা দিয়ে দিব। তো আমরা সুন্দর করে সবাইকে দিয়ে দিচ্ছি। এই মোমেন্টটা আমার কাছে বেস্ট ছিল। আমি আর মেহরু মিলে আমরা সবাইকে কেকগুলো দেওয়া শেষ। এবার হচ্ছে আবার চলে আসছি বিপ্লব উদ্যানে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা যেই কালার স্মোকিটা নিছি ওইটা উড়াবো। ওটা হচ্ছে রেস্টুরেন্টে উড়াইতে দেয় নাই, কারণ ওইখানে অ্যালাউ না। তো আমরা ভাবলাম যে পাশে যেহেতু 2 নম্বর গেটে বিপ্লব উদ্যান, এখানে এসে উড়ানো যায়। এটা হচ্ছে আমরা এখন ধরাইছি। এটা ধরানোর সাথে সাথে এত বেশি বাতাস আসছে যে বলার বাহিরে। আর যেহেতু আকাশ মেঘলা ছিল, সেজন্য বাতাসটা অনেক বেশি দিতেছে। শুধু কষ্টের ব্যাপার, এটা নিয়ে ছবি একদমই ভালো আসে নাই, মানে একদম পারফেক্টলি একটা ছবি যে তুলবো ওইটা তুলতে পারি নাই, কারণ বাতাস ছিল, সবগুলো এক সাইডে চলে যাইতেছিল। যাই হোক, ছবি তোলাটা ব্যাপার না, ওই যে মোমেন্টটা ছিল ওইটাই অনেক বেশি ভালো ছিল। তো এবার হচ্ছে সবাইকে বিদায় দেওয়ার পালা। কষ্টই লাগতেছে, আজকে সেই সকাল থেকে বিকাল অবধি ওদের সাথে ছিলাম। তো এদিকে মামুনিটাকে একটু আদর করে দিলাম, ও আজকে আমাদের সাথে ছিল। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন। আজকের মতো এখানে রাখি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।